বারবার নষ্ট হওয়ার ঝামেলা ছাড়াই যদি আপনার আরডিপি প্রয়োজন হয় তাহলে আপনাদের কাছে রিকোয়েস্ট করব আমার আরডিপি গুলো একবার হলেও ট্রাই করে দেখবেন। আমি যে আরডিপি গুলো সেল করি এগুলো কোনো ফ্রি ট্রায়াল আরডিপি না যে আপনার 2 দিন পর পর নষ্ট হবে, সাসপেন্ড হবে, এরকম কোনো ঝামেলা আমার আরডিপি গুলোতে নেই। এই আরডিপি গুলো আপনি 30 দিনের জন্য বুক করলে ফুল 30 দিন ইউজ করতে পারবেন। 30 দিন পরে যদি চান যে সেম আরডিপি সেম আইপি রিনিউ করতে তাহলে সেটাও করতে পারবেন। সুতরাং ডাটা লস হওয়া কিংবা আইপি চেঞ্জ হওয়া বা আরডিপি চেঞ্জ হওয়ার কোনো রকম চান্স নেই। এগুলো সম্পূর্ণ প্রাইভেট আরডিপি, ফুল অ্যাক্সেস সহ পাবেন, পাসওয়ার্ড সহ সবকিছু চেঞ্জ করে নিতে পারবেন। একটা আরডিপি একজনের জন্যই হবে, একটা আরডিপির মধ্যে একজন ইউজার থাকবে, একটা আইপি একজনের জন্য হয়। দ্যাট মিন্স ইটস আ প্রাইভেট আরডিপি and dedicate IP. You will get a dedicated IP with full access. Lot of thanks for watching my videos, and do you need a RDP? Please contact me and I will wait for your message. Goodbye. বিশ্বস্ততা ও কোয়ালিটির আরেক নাম অ্যাডমিন ওয়াইটিম্যান, one of the most popular service provider in Bangladesh.